আসসালামু আলাইকুম। আমি আশিকুল ইসলাম, ইলেকট্রনিক্স প্রোডাক্ট রিভিউ বাংলাদেশ গ্রুপে আপনাদের সবাইকে ওয়েলকাম করছি। আমার আজকের ভিডিওর টপিক হলো কেন মানুষ ফ্রস্ট রেফ্রিজারেটর পারচেজ করে, এবং তার পাশাপাশি আমি আপনাদের বলবো কেন ফ্রস্ট পারচেজ না কিনে নো ফ্রস্ট পারচেজ করা উচিত। ওকে, প্রথমে আমি একটু রেফ্রিজারেটর মার্কেট সম্বন্ধে বলি। বাংলাদেশের প্রতি বছর বাংলাদেশে প্রায় 25 লক্ষ রেফ্রিজারেটর বিক্রি হয়, যার মধ্যে 85%-এর মতো হলো আপনার ফ্রস্ট রেফ্রিজারেটর। সো আমরা দেখতেই পাচ্ছি যে মার্কেটের বিশাল একটা অংশ হলো ফ্রস্ট কাস্টমার, যেখানে বিশ্বের অন্যান্য দেশে যদি আমি দেখি বেশিরভাগ কাস্টমারই নো ফ্রস্ট পারচেজ করে, বাট বাংলাদেশের সিচুয়েশনটা একটু ডিফারেন্ট, বেশিরভাগ কাস্টমার ফ্রস্ট পারচেজ করতেছে। এখন তার কারণগুলো কি? ওকে, প্রথম যে কারণ সেটা হলো যে ফ্রস্ট রেফ্রিজারেটরের ফ্রিজার পার্টটা বড় থাকে নো ফ্রস্টের তুলনায়। আমি জানি আমাদের দেশের আমরা সবাই জানি আমাদের দেশের একটা বড় ফেস্টিভ্যাল হলো কোরবানির ঈদ। সো কোরবানির ঈদের সময় যেটা দেখা যায়, যারা কোরবানি দেয় তাদের মাংস প্রিজার্ভেশনের একটা ইস্যু থাকে। সো ফ্রিজার পার্ট যদি বড় না হয় তখন মাংস প্রিজার্ভ করাটা একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। সো এই জন্য দেখা যায় বেশিরভাগ কাস্টমার ফ্রস্ট ফ্রিজ পারচেজ করে, বিকজ ফ্রিজার পার্টটা বড় হয়। নাম্বার 2, সেকেন্ড যে রিজনটা, আমরা জানি যে ফ্রস্টে বরফ জমে, যেহেতু ফ্রস্ট ডিরেক্ট কুলিং বলা হয় ফ্রস্টকে। সো ডিরেক্টলি ওখানে বরফ জমে বডিতে, যার মাধ্যমে খাবারটাকে ঠান্ডা করে। কম্পেয়ার টু দ্য নো ফ্রস্টে কোনো বরফ হয় না। সো যেটা হচ্ছে যে আপনার যেহেতু বরফ জমতেছে, সো ইলেকট্রিসিটি যখন না থাকে তখন নো ফ্রস্টের তুলনায় ফ্রস্ট আপনার বেটার সাপোর্ট দেবে, ফ্রেশনেসটা বেশিক্ষণ ধরে রাখবে। যদিও নো ফ্রস্টে অনেকক্ষণ আপনি যদি দরজাটা না খোলেন ফ্রিজার পার্টের, নো ফ্রস্টে ইলেকট্রিসিটি না থাকলে ও 2-4 ঘন্টার মতো সাপোর্ট দিতে পারবে, or more than that also possible সাপোর্ট দিতে পারবে। বাট যেহেতু ফ্রস্টে বরফ হচ্ছে, সো ফ্রস্ট এই সাপোর্টটা বেশি দিতে হবে। সো সেকেন্ড যে কারণে মানুষ পারচেজ করে ফ্রস্ট রেফ্রিজারেটর, সেটা হলো ফ্রস্ট রেফ্রিজারেটরে আপনার বরফ হয়। থার্ড যে রিজনটা, সেটা হলো আপনার কম্পেয়ার টু নো ফ্রস্ট, ফ্রস্ট রেফ্রিজারেটরের দাম তুলনামূলকভাবে কম হয়। আমাদের দেশের কনজিউমাররা ভেরি প্রাইস সেন্সিটিভ, দাম একটা বড় ফ্যাক্টর হয়। ইভেন আমার জন্য, আমি নিজেও যখন কিছু পারচেজ করি দামটা একটা বড় কনসিডারেশনে রাখি আমি। সো যেহেতু দামটা কম হয়, তাই মানুষজন ফ্রস্ট রেফ্রিজারেটরটা বেশিরভাগ সময় চুজ করে ওভার নো ফ্রস্ট। আচ্ছা, এই গেল মার্কেটের সিনারিও, মানুষজন ফ্রস্ট কিনতেছে, আমরা বুঝলাম কেন কিনতেছে। বাট এখন আমি আপনাদের যেই ব্যাখ্যাটা দিব, যেই কয়েকটা রিজন বলবো, সেটা হলো কেন আপনার নো ফ্রস্ট কেনা উচিত, ফ্রস্ট না কিনে। ওকে, প্রথম যে কারণটা আমি বলবো সেটা হলো হাইজিন। আচ্ছা, কিভাবে হাইজিনিক আপনার নো ফ্রস্ট ফ্রস্টের তুলনায়? আচ্ছা, ফ্রস্টের মেকানিজমটা যদি আমি দেখি, ওর কি হয়, বরফ হয়, অনেক সময় বরফটা কিছুটা গলে। সো যেটা হয় যে যখন বরফগুলো গলে তখন খাবারটাও কিন্তু ফ্রোজেন থেকেও হালকা নরম হয়ে যায়, নর্মাল টেম্পারেচারের কাছাকাছি চলে যায়, আবার ফ্রোজেন হয়ে যায়, আবার হালকা নর্মাল হয়। সো এতে যেটা হয়, খাবারটা আপনার হাইজিনিক থাকে না, এবং যেহেতু যখন মেল্ট হয় তখন খাবারের ব্লাড অ্যান্ড আদার ম্যাটেরিয়াল অনেক সময় মিক্স আপ হয়ে যায়। সো যেটা হচ্ছে, খাবারের হাইজিনটা থাকে না। কম্পেয়ার টু দ্যাট নো ফ্রস্টে আপনার টেম্পারেচারটা কনস্ট্যান্ট থাকে, মোর অর লেস কনস্ট্যান্ট থাকে। সো যেই কারণে আপনার ওখানে মেল্টিং হয় না, সো আপনার খাবারের হাইজিনটা মেনটেন হয়। সো নাম্বার 1 রিজন ইজ হাইজিন। নাম্বার 2, সেকেন্ড যে রিজনটা আমি বলবো সেটা হলো ফ্রেশনেস। আচ্ছা, রেফ্রিজারেটর আমরা কিনি কেন? খাবারটা ফ্রেশ রাখার জন্য। ফ্রস্টে যেটা হয়, আপনার ফ্রোজেন যে ফিশ মিট যেগুলো থাকে, ওগুলো আপনার যেহেতু কম্প্রেসার অন অফ কম্প্রেসার থাকে, সো যখন অফ হয় তখন খাবারটা গলা শুরু করে, সো নরম হয়ে যায়, আবার ফ্রোজেন হয়, আবার নরম হয়। সো আমরা কিন্তু দেখতেছি যে এরকম টেম্পারেচার আপ ডাউন করতেছে। তাতে কি হয়, খাবারটা ফ্রেশ থাকে না, অনেক সময় খাবার নষ্টও হতে পারে। কোনো ক্ষেত্রে আপনি খাবারটা নষ্ট হবে, হয়তো আমরা ধরতেও পারবো না। সো উইচ ইজ নট গুড ফর হেলথ। সো ফ্রস্টে আপনার খাবারের ফ্রেশনেসটা নিয়ে একটা কনসার্ন থাকে। কম্পেয়ার টু দ্যাট, আমি যদি নো ফ্রস্টের কথা বলি, নো ফ্রস্টে টেম্পারেচার মোর অর লেস আপনার সিমিলার থাকে। সো যে কারণে মেল্টিং এবং আবার ফ্রিজিং, এই যে পার্টটা বললাম যেটা ফ্রস্টের ক্ষেত্রে চ্যালেঞ্জ, এটা কিন্তু আপনার নো ফ্রস্টের ক্ষেত্রে হচ্ছে না। সো খাবারের ফ্রেশনেসটা আপনার নো ফ্রস্টের ক্ষেত্রে ভালো থাকতেছে। নাম্বার 3, থার্ড যে কারণটা আপনার যে জন্য আমি বলবো আপনি নো ফ্রস্ট কিনবেন, সেটা হলো ব্যবহারের সুবিধা। আচ্ছা, ফ্রস্টে যেহেতু বরফ হয়, সেহেতু যেটা করতে হয়, যারা ইউজার তাদের ধারালো কিছু স্ক্রু ড্রাইভার আর ছুরি, এগুলো দিয়ে অনেক সময় বরফটা পরিষ্কার করতে হয়।
এটা খুবই একটা বড় হ্যাসেল এবং অনেক সময় ইনজুরিও হতে পারে আপনার এই ক্লিনিং পারপাসে। নো ফ্রস্টে যেহেতু কোনো বরফ হয় না, তাই এই হ্যাসেলটা আপনার হচ্ছে না। সো ব্যবহারের ক্ষেত্রে নো ফ্রস্ট ব্যবহার করা অনেক সহজ কম্পেয়ার টু ফ্রস্ট। ফোর্থ যে রিজনটা আমি বলবো, আপনার যেহেতু ফ্রস্টে বরফ হয়, সো কিছুটা জায়গা নষ্ট হয়, এবং নো ফ্রস্টে আপনার ফ্রিজার পার্ট যদিও ছোট ফ্রস্টের তুলনায়, বাট যতটুকু দেখতে পাচ্ছেন ঠিক ততটুকুই আপনি ইউজ করতে পারবেন। সো ফোর্থ যে রিজনটা সেটা হলো নো ফ্রস্টে আপনার ফ্রিজার পার্টের স্পেস সেভিং, স্পেসে কোনো নষ্ট হচ্ছে না কম্পেয়ার টু দ্যাট ফ্রস্টে যেহেতু আইস হচ্ছে তাই জায়গা কিছুটা নষ্ট হচ্ছে। ফিফথ এবং ফাইনাল যে রিজনটা আমি বলবো সেটা হলো নয়েজ। ফ্রস্টে যেটা হয়, আপনার ফ্রস্ট রেফ্রিজারেটরগুলো সাধারণত অন অফ কম্প্রেসার ইউজ করে, সো ওটাতে অনেক শব্দ হয়। সো এই শব্দের কারণে আপনার অনেক সময় এটা একটা একটা অসুবিধা, ইনকনভিনিয়েন্স বলবো, যখন এরকম লাউড নয়েজ হয় আমাদের ক্ষেত্রে বিরক্ত লাগে জিনিসটা। বাট নো ফ্রস্টে এই ধরনের কোনো লাউড নয়েজ হয় না। সো এই পাঁচটা কারণে আমি বললাম আপনাদের, যে কারণে আমি মনে করি আপনাদের নো ফ্রস্ট চুজ করা উচিত ফ্রস্ট। এবং দ্যাট মেইন যে দুইটা কারণ সেটা হলো হাইজিন অ্যান্ড ফ্রেশনেস। যে দুইটা আমি মনে করি একটা রেফ্রিজারেটর ইউজের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সো থ্যাংক ইউ ভেরি মাচ, আশা করি সবাই ভালো থাকবেন। হ্যাভ এ গুড ডে।